অ্যানিমাল বা প্রাণী, আর ইয়ং অন অর্থাৎ অল্প বয়স্ক বা তরুণ। ক্যাটের বাচ্চাকে বলা হয় কিটেন বা বিড়াল ছানা। ডগের বাচ্চাকে বলা হয় হচ্ছে পাপি বা কুকুর ছানা। বাটারফ্লাইয়ের বাচ্চাকে বলা হয় ক্যাটারপিলার। কাউয়ের বাচ্চাকে বলা হয় কাফ। ডাকের ইয়াং ভার্সনকে বলা হয় ডাকলিং বা হাঁসের বাচ্চা। ফ্রগের ছোটকে বলা হয় ট্যাডপোল। ট্যাডপোল অর্থ ব্যাঙ্গাচি। হেন এর বাচ্চাকে বলা হয় চিকেন বা মুরগির বাচ্চা। হর্সের বাচ্চাকে বলা হয় পনি। পনি অর্থ ক্ষুদ্রকায় ঘোড়া। লায়ন, লায়নের বাচ্চাকে বলা হয় কাব। ম্যানের বাচ্চাকে বলা হয় চাইল্ড। পিগের বাচ্চাকে বলা হয় পিগলেট বা শূকর ছানা। স্ট্যালিয়ন অর্থ ঘটক। স্ট্যালিয়নের বাচ্চাকে বলা হয় কল্ট। শিপ এর বাচ্চাকে বলা হয় ল্যাম্ব। ইনসেক্টের বাচ্চাকে বলা হয় লার্ভা।